এই সুন্দর দৃশ্যটি আঁকতে কাগজের চতুর্পাশে বর্ডার করে নিয়ে স্কেলটা এইভাবে ধরে হালকা করে একটা দাগ টানলাম, নিচে আরেকটা টানলাম। স্কেলের মাপে দুইটা দাগ হলো। এখন ওপরে সোজা একটা দাগ দাগের সাথে লেগে দিব নিচের দাগের সাথে। এরপর এটা স্পষ্ট করে দেওয়ার পর এখান থেকে আরেকটা দাগ, এখান থেকে আরেকটা দাগ। এখন এই দাগের সাথে লাগাই দিব আমরা। তাহলে ঘরের চালি হলো, দেখুন নিচে এত দূর পর্যন্ত, এই পাশেও একটা দাগ, এই দুই দাগ আবার মিলে দিব। সুন্দর একটি বারান্দাওয়ালা ঘর হচ্ছে সহজ টেকনিকে। দেখুন এটাও গাঢ় করে দিলাম। আশা করছি কিভাবে আঁকা হচ্ছে সেটা আপনারা বুঝতে পাচ্ছেন। বারান্দা হয়ে গেল। এখন দুইটা খুঁটির প্রয়োজন, এই পাশে একটা খুঁটি, এই পাশে আরেকটা খুঁটি, দুইটা খুঁটি দিলাম। এখন এর মাঝে দরজা আঁকবো, আবার এই দুই পাশে দুইটা জানালা আঁকবো, জানালার মাঝে একটা করে দাগ দিব। সুন্দর একটি ঘর হলো। গ্রামের ঘর বাড়ি এরকম হয়। ঘরের পিছনে একটি গাছ আঁকবো আমরা, গাছের ডাল আঁকার পর গাছের পাতা আঁকছি। বন্ধুরা, এটা আমরা ব্যবহার করছি ম্যাটাডোর ভেনাস 4B পেন্সিল। আপনি চাইলে 2B পেন্সিল দিয়েও আঁকতে পারেন, অথবা 6B পেন্সিল দিয়েও আঁকতে পারেন। কোম্পানি কোনো ম্যাটার না, যে কোনো ব্র্যান্ডের কোম্পানি দিয়েই করতে পারেন পেন্সিল। এখানে আমরা একটা তাল গাছ আঁকছি, তাল গাছের শিকড়টা আগে এঁকে নিব। দেখুন শিকড়টা এইভাবে আঁকলে সুবিধা হবে। এইভাবে নিচের দিকে আসব এবং দাগ দিব মাঝে, এক পাশে এভাবে দাগ দিলাম। এজন্য আমি প্রথমে হালকা দাগ দিয়ে নিয়েছিলাম, এই পাশে ঠিক এরকম করে। আশা করছি কিভাবে আঁকছি বুঝতে পাচ্ছেন, কথায় না বোঝালেও আপনারা ভিডিওটি দেখে বুঝতে পাচ্ছেন। এখন তাল গাছের ওপরের পাতাগুলো আঁকছি, আমরা ডালপালাগুলো আঁকছি। দেখুন সহজেই কিন্তু তাল গাছ আঁকা যায়, এভাবে আঁকবে। আর এই ভিডিও দেখেই তারা নিজেরাই আঁকবে। আশা করছি আপনারা শিখতে পারবেন এবং চাইলে এখান থেকে অন্যকেও শেখাতে পারবেন। এখানে একটি পলের পালা আঁকছি আমরা, উপরে খুঁটি এবং গোল করে দিলাম। এগুলো হালকা করে দাগ দিলেই চলবে। একটা পারফেক্ট পলের পালা হলো, বা খ্যারের পালা। এরপর এখানে আমরা একটি ঘর আঁকবো। ঘরটা কিভাবে আঁকি দেখুন, যেই দাগটা দিয়েছিলাম এখানে একটি স্পষ্ট করে শর্টকাটে একটা চালা আঁকলাম, নিচের দিকে সোজা দাগ এবং এই অস্পষ্ট দাগটা গাঢ় করে নিচে আরেকটা দাগ দিব। ঘরের দরজা জানালা দিতে হবে, এক পাশে দরজা দিলাম মাঝে এবং এ পাশে জানালা। কাজ শেষ। এখন আমরা দুইটা সোজা দাগ দিয়ে, এটা হচ্ছে রান্নাঘরের ধোয়া যাওয়ার লাইন, এখানে আমরা রাস্তা আঁকবো। এই তো শর্টকাটে রাস্তা হয়ে গেল। এখন আমরা দূরের দৃশ্য আঁকবো, যেটা খালি চোখে দেখা যায় দূরের প্রান্তর। সোজা দাগ দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন হালকা দাগ পর্যন্ত আমরা এভাবে দাগ আঁকবো। এখন এখানে একটু নদীর পাড়ের মতো দিব। হয়ে গেল সুন্দর একটি দৃশ্য, গ্রামের দৃশ্য। আশা করছি এই ভিডিও দেখে আপনারা আঁকতে পারবেন বা অন্যকে শেখাতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।